একবারও কি আমার কথা মনে পড়ে যে তুমি আমার এতটা খেয়াল নিতে? সে তুমি আজ কোথায় হারিয়ে গেলে? সকাল থেকে রাত পর্যন্ত তুমি থাকতে আমার মন জুড়ে। প্রতিটা মুহূর্তে আমরা একে অপরের খোঁজ খবর নিতাম। আমার একটু কিছু হলেই তুমি কষ্ট পেতে। আজ আমি কষ্টে প্রায় আত্মরা। তোমার কি মায়া হয় না? সারাদিন তোমার কথাই মনে পড়ে। রাত হলে ঘুমোতে পারি না। কত দূরে আছো তুমি? 1 কিলো, 10 কিলো, 100 কিলো বা 1000 কিলোমিটার? কত দূরে? এই পৃথিবীতে তো আছো। তবে কেন এক মহাকাশ দূরত্ব আমাদের মনে? চাইলে এক নিমিষে এই দূরত্ব শেষ করে দেওয়া যায়, যায় না বলো? আমি তোমাকে সারা জীবনই বুকে চাই, কষ্টের স্মৃতি হয়ে।